হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অ্যান্ড অলওয়েজ আমি ভালো আছি। সো গাইস, আমরা বলতে বলতে এবং চলতে চলতে ব্লগ 12-এ চলে এলাম। এটা হচ্ছে আমার 12 নাম্বার ব্লগ। সো গাইস, আপনার ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে এই ব্লগটি হচ্ছে লাকুয়াতি গ্রামের মধ্যে কী কী আছে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। আমি গাইস আমার আগের ব্লগে আমি আমাদের গ্রাম নিয়ে মানে ব্লগটা করেছিলাম, কিন্তু আমি এই ব্লগে লাকুয়াতি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে গাইস ব্লগটি আমি গাইস করতে যাচ্ছি। আমি আশা করি সবাই ব্লগটিকে সাপোর্ট দেবেন। তো মানে অনেক মানুষ রয়েছে যারা শহরে থাকে এবং প্রবাসী, আমি তাদেরকে নিয়ে মূলত বিয়েটা করতেছি, কারণ তারা কিন্তু গ্রামের যে সৌন্দর্যতা সেই সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারে না, তারা যেহেতু শহরে থাকে। সো আমি এটাই বলতে চাই শহরের মানুষ ও মানে প্রবাসী মানুষদেরকে যে আমি যে ব্লগটা করেছি আপনার সম্পূর্ণ দেখবে। মানে এটার মধ্যে আমি আপনাদেরকে বুঝাতে চাইতেছি যে বাংলাদেশের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অত্যাধিক সুন্দর। আমি মাদারকড়া গ্রামের মধ্যে প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আপনাদেরকে ব্লগটা করবো। তো আমার এই ব্লগটাকে সবাই সাপোর্ট দিবেন। আর আমাদের ব্লগটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে আমি আমন্ত্রণ করছি। আমাদের ব্লগটা আপনারা সবাই ফুল ওয়াচ করবেন। এই ব্লগটি হতে চলছে অত্যন্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে। আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিরাম মানে একটা অবিরাম পরিবেশ বলা যায় এই লাকুয়াতি গ্রামে। এই গ্রামে প্রাকৃতিক সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাবো। তো অনেক কথা বলে বেড়েছি, তো চলেন ওটা না বলে আমরা চলে যাই সেই গ্রামের মধ্যে অবিরাম পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দেখালাম। তো এখন আমরা লাকুয়াতি গ্রামের খেতে রয়েছি, ধান খেতে। তো এই ধান খেতে আমরা কিছু সিনেমাটিক শট দেখবো। তো চলেন আমরা কিছু সিনেমাটিক শট দেখি। লেটস গো। কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি। সো গাইস, আপনারা এই ধান খেতে এই প্রাকৃতিক সৌন্দর্যের সিনেমাটিক শটগুলো দেখতে থাকেন, কেউ বিয়ে থেকে এড়িয়ে যাবে না। আপনারা উপভোগ করতে থাকেন এই সিনেমাটিক শটগুলো। খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি, ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চায়। সো গাইস, আমি তো আপনাদেরকে ইতিমধ্যে লাকুয়াতি গ্রামে অনেক কিছু দেখালাম। তো চলেন আমি আপনাদেরকে অন্য কিছু দেখাই লাকুয়াতি গ্রামে। লেটস গো। সো গাইস, দেখেন গ্রামের পদ্মা সেতু, কিন্তু গ্রামের পদ্মা সেতুর মতোই দেখা যাচ্ছে। তো আপনারা ভিডিওটা আমার এনজয় করে থাকেন গ্রামের পদ্মা সেতু। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের সেতু মানে গ্রামের পদ্মা সেতু, গ্রামের ব্রিজ, কিন্তু এটা কিন্তু গ্রামের ব্রিজ না, তবুও এটা কিন্তু পদ্মা সেতু। সো গাইস, চলে নিয়ে যায় একটা সিনেমাটিক শট দেখি। লেটস গো। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চায়, পালতোলা নৌকায় আবার হারাবো, ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চায়, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। সো গাইস, দেখতে পাচ্ছেন এই স্থাপত্যিক সিনারি অত্যন্ত সুন্দর, আর পানির মধ্যে বয়ে যাচ্ছে, এটি অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে আমাদের গ্রামের ব্রিজ থেকে, লাকুয়াতি গ্রামের ব্রিজ থেকে। গ্রামের পরিবেশের সম্পূর্ণ একটি ব্লগ বলা যায়। এই ব্লগটিকে আপনারা এনজয় করে থাকেন, আপনারা কেউ ব্লগটি কেটে দিয়ে যাবেন না। রঙিন ছবি আঁকে ভুল পঙ্কি মালা, আবারও হাসে, আবারও হাসে, ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চায়, পালতোলা নৌকায় আবার হারাবো। দেখতে থাকেন, দেখেন মানুষগুলো আমাদের গ্রামের ব্রিজ দিয়ে পার হচ্ছে। দেখেন মানে ওই স্থানে অতগুলো দাঁড়িয়ে আছে, ওই স্থানে অতগুলো যায় ওদিকে, তারপরে সেতুটা পাড়িয়ে যে অতগুলো দাঁড়িয়ে আছে এখান থেকে কিশোরগঞ্জ শহরে যায় মানুষ। আপনারা দেখতে থাকেন ওই উত্তর দিয়ে মানুষ কিশোরগঞ্জ শহরে যায়। আপনারা এই ব্লগের অনেক কিছু দেখতে থাকেন, আমাদের এই ব্লগ আপনারা দেখতে থাকেন, আপনারা আমার সঙ্গে থাকেন।
সো গাইস মানে এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগে। দেখেন সিনারিগুলো ওপি লেভেলের, প্লাস পানিগুলো বয়ে ছোড়া, প্লাস হইতাছে এই যে আমাদের গ্রামের ব্রিজ, এখানে দাঁড়িয়ে ভিডিও করার মজাটা দেখেন গাইস। অনেক সুন্দর পানি বয়ে চলা যায়, আমি আপনাদেরকে দেখাইতেছি, সেই জিনিসগুলো অনেক সুন্দর লাগতেছে। আপনার ভিডিওটা দেখতে থাকেন। এই একজন কিন্তু কিশোরগঞ্জ যাবে সাইকেল দিয়ে, তাই সে তো পার হচ্ছে সাইকেল দিয়ে। আপনারা যেগুলো দেখে থাকেন, সে গ্রামের ব্রিজটা সাইকেল দিয়ে পার হবে, তারপর সেতু দিয়ে যাবে, তারপর সে কিশোরগঞ্জ যাবে। আপনারা এই জিনিসগুলো দেখতে থাকেন, এই ওপি লেভেলের ভিউগুলো দেখেন আপনারা। সো গাইস, আমরা গ্রামের এই লেভেলে রয়েছি, এই স্থানে রয়েছি আমরা গ্রামের। তো চলেন এই লাখুয়াতি গ্রামের এই স্থানে কিছু সিনেমাটিক শট দেখি, কিছু এরিয়ার ভিউ দেখি। লেটস গো। সো গাইস, আমি তো আপনাদেরকে এই জায়গার সিনেমাটিক শটগুলো দেখাইতেছি। তো চলেন আমরা অন্য কিছু দেখবো, অন্য কিছু উপভোগ করবো, অন্য সিনেমাটিক শট দেখবো, অন্য এরিয়া ভিউ দেখবো। আপনার ব্লগটা কেটে দিয়ে যাবেন, আপনার ব্লগটা দেখতে থাকুন, আমার ব্লগটা এনজয় করুন, ব্লগটা সবাই দেখতেই থাকুন। আপনার ভিডিওটি উপভোগ করে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের এই রিভিউগুলো আপনারা দেখতে থাকেন, সবাই আপনারা ভিডিওটা উপভোগ করেন, আপনার সবাই ভিডিও দেখতে থাকেন, আপনার সবাই দেখেন। সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য ইউটিউবের কাছে আমন্ত্রণ করছি, এই ভিডিওতে বেশি বেশি ইমপ্রেশন দেওয়ার জন্য। সবাই এই রিভিউ দেখতে থাকেন, এই রিভিউ দেখেন। সো গাইজ, আমি যদি ভিডিও কোথাও ভুল করে থাকি আপনার কমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনার কমেন্ট করে গাইজ বলবেন। আর আমাদের এই ভিডিওটা সবাই আপনারা দেখতে থাকেন, আমাদের এই ভিডিওটা আপনারা সবাই সাপোর্ট দেন, আপনার কেউ কেটে দিয়ে যাবেন না, আপনার ভিডিওটা আমার দেখতে থাকেন গাইজ, দেখতে থাকেন গাইজ। আমি ইতিমধ্যে গ্রামের ভিড়ের মধ্যে রয়েছি। তো চলেন এই গ্রামের ভিড়ের একটি সিনেমাটিক শট দেখি। লেটস গো। সো গাইস দেখেন, এটি হচ্ছে আমাদের গ্রামের বিল। সো গাইস, এই বিলের ব্লগ আমি আপনাদের জন্য করে দেবো একটা বড় আকারে, কিন্তু এই ব্লগে তো আমি দেখাতে পারবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আর কি আপনাদেরকে দেখাতে পারছি। কিন্তু এই বিলের ব্লগটা আমি কিন্তু আপনাদেরকে করে দেবো বিলের ব্লগটি কোনো পরবর্তী ব্লগে। তো আপনার সিনেমাটিক শটগুলো উপভোগ করতে থাকেন। সো গাইজ, আমি যদি ভিডিও কোথাও ভুল করে থাকি আপনার কমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনার কমেন্ট করে গাইজ বলবেন। আর আমাদের এই ভিডিওটা সবাই আপনারা দেখতে থাকেন, আমাদের এই ভিডিওটা আপনারা সবাই সাপোর্ট দেন, আপনার কেউ কেটে দিয়ে যাবেন না, আপনার ভিডিওটা আমার দেখতে থাকেন গাইজ, দেখতে থাকেন। সো গাইস দেখেন, গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম পরিবেশ, গ্রামে অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এই গ্রামে, আপনারা দেখেন। সো গাইস, আমি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য অনেক উপস্থাপন আমি করলাম হইলে, কিন্তু এই বৃষ্টির কারণে আমি করতে পারছি না। দেখেন ওদিক দিয়ে বৃষ্টি আছে। সো গাইস, আপনারা সবাই ব্লগটি দেখেন,
আমি আর কিছুক্ষণের মধ্যে আপনাদের মাছ থেকে বিদায় নেবো। দেখেন বিশের জন্য ব্লগটি করতে পারি নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা কিছু মনে করবেন না, আপনার ব্লগটি একটু দেখেন আর শেয়ার করে দিবেন, আপনার ভিডিওটি দেখেন। Guys, আমি কিন্তু জানি না যে আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার এই 12 নম্বর ব্লগটি আপনার কাছে কেমন লেগেছে, ব্লগ 12টি আমি কিন্তু জানি না। যদি এই প্রাকৃতিক সৌন্দর্য এবং অন্য অন্য বিষয় আমি এই ব্লগে তুলে ধরেছি লাকুয়াতি গ্রামের, যদি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন এবং শেয়ার করে দিবেন আমার এই ব্লগটিকে, এবং আপনারা অনেক পরিমাণ আমার ব্লগটিতে লাইক করবেন এবং আমার ব্লগটিকে কমেন্ট করবেন, আমার ব্লগটিকে সবাই সাপোর্ট দিবেন। আর আমি ইউটিউবের কাছে একটি অনুরোধ করবো, ইউটিউব যাতে আমার এই ভিডিওটা বেশি বেশি ইমপ্রেশন দেয়। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা গাইস আপনারা বাজিয়ে দিবেন। তো গাইস আমি আজকে এই পর্যন্ত আপনাদের মাছ থেকে বিদায় নিলাম। পরবর্তীতে আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো কোথাও ব্লগে আপনার সাথে আমার দেখা হবে। তো আমি ইতিমধ্যে আপনাদের মাছ থেকে বিদায় নেব। তো আসসালামু আলাইকুম, সবাই সুস্থ কামনা করি, এটাই। আসসালামু আলাইকুম।